নমস্কার বন্ধুরা, রূপালিস কিচেন এন্ড ব্লগসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো স্নিজিং চ্যালেঞ্জের জন্য অনেক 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 রিকোয়েস্ট আসছে। আমি দুটো স্নিজিং চ্যালেঞ্জ অলরেডি করে নিয়েছি। তো এটা হচ্ছে আমার 3 নম্বর স্নিজিং চ্যালেঞ্জ। যেহেতু তোমরা রিকোয়েস্ট করছো, আমার অনেক বন্ধুরা রিকোয়েস্ট করছো, সেই জন্য আবারও একটুখানি চেষ্টা করছি তোমাদেরকে আনন্দ দেওয়ার। তো তাহলে চলো শুরু করে দিই আমার আজকের স্নিজিং চ্যালেঞ্জ। তো তার জন্য আজকে শুধু কিচেন ইনগ্রেডিয়েন্টস নিয়েছি। দেখো, একটা নিয়েছি তেজপাতা, ঠিক আছে? এই যে এটা হচ্ছে একটা তেজপাতা, এটাকে একটু ফোল্ড করে নিয়েছি, এরকম করে নিয়েছি। আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা। ওকে, তাহলে চ্যালেঞ্জ শুরু করা যাক। দেখা যাক আমি কতটা তোমাদেরকে মজা দিতে পারি আর এগুলো দিয়ে কতটা আমি হাঁচতে পারি। প্রথম তেজপাতাটা দিয়ে স্টার্ট করছি। কটা যেন হলো, 5টা বোধহয় হয়েছে। এটা দিয়ে আমি 10টা দেবো। তো টানা 10টা যেন হয়েছে এটা দিয়ে। আশা করছি মজা পাচ্ছ। স্নেজগুলো, হাঁচিগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আজকে চলে এসছে। এবার শুকনো লঙ্কার পালা। ভয় লাগছে, কিন্তু জানি না নাক কি অবস্থা হবে। নাক বাঁচা। হাঁচি, তুই আয় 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 আয়, বেচারির নাকটাকে বাঁচাতে হবে তো। তাড়াতাড়ি চলে আয় হাঁচি।
বেশি পারবো না গো, 5টার মতো দেবো। আরেকখানা আয়, দলে দলে আয়, ছুটে ছুটে আয়, সবাই আয়, দল বেঁধে আয়, মিছিল করে আয়, আয় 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 হচ্ছে না। সবাই মিলে তোকে ডাকছে রে হাঁচি। এই তো এলো। তো শুকনো লঙ্কা আর তেজপাতা দুটো দিয়েই অনেকগুলো হাঁচি দিলাম কিন্তু। তো আশা করছি ভিডিওটা তোমাদেরকে মজা দিতে পেরেছে। আর এর সঙ্গে আমার কাছে রিকোয়েস্ট এসেছিল বেসিনে গিয়ে নাক পরিষ্কার করা, তো সেটা এক্সট্রিমলি সরি, অতটা আমার দ্বারা হবে না। তো যে বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছো তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। স্নিজিং অবধি ঠিক আছে, কিন্তু সেই বেসিনে গিয়ে নাক পরিষ্কার করাটা সত্যি আমি পারবো না, তার জন্য এক্সট্রিমলি সরি। আর যদি আমার আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, আর অন্যদেরকে, বাড়ির প্রত্যেককে, বন্ধুবান্ধবদের মজা দেওয়ার জন্য ভিডিওটা কিন্তু ওদের সঙ্গে শেয়ার করে দিও। আর যারা আজকে নতুন, আমার নতুন হাঁচি দেখতে আমার চ্যানেলে এসছো, নতুন হাঁচি নয় মানে হাঁচি দেখতে যে নতুন বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথমবার এসছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে রূপালীস কিচেন অ্যান্ড ব্লগস ফ্যামিলির পার্মানেন্ট মেম্বার কিন্তু হয়ে যেও, বেল আইকনে প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে নিয়ে। আর যারা আমার সঙ্গে আছো, আমার পুরনো বন্ধু, আমার পরিবারের সদস্য যারা আছো, তারা তো আমার সঙ্গে আছোই, আর আমি জানি তোমরা এভাবেই আমার সঙ্গে থাকবে। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ জানিয়ে তোমাদেরকে কিন্তু ছোট করব না, তাই রইল তোমাদের জন্য অনেক ভালোবাসা। আজ তাহলে এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবারও তোমাদের সামনে চলে আসছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই আনন্দে থেকো। আর কালী পুজো তো এসেই গেছে, কালী পুজোতে জমিয়ে মজা করো সবাই। চলি তাহলে, টাটা।